করে ফেললো তো। আমার খুব ম্যারেজ তো হাফ হয়ে যাচ্ছে। কোথায় যাবো কোথায় যাবো কোথায় যাবো? Let's go! কথা শোনা যাচ্ছে আমার? হ্যাঁ দুই জায়গায় মার্ক দিয়েছে হলুদ মার্কিন আমার লজিস্টিক enemy নেই এটা সুমন না কোথাতে এসছে সেটা আমাদের বলতে নোয়াখালী নাকি গাজীপুর I got supplies! সেটাই হতাশ আমি নামে। এত সুন্দর নাম আমার। ঠিক আছে। না না আমার কিছু নোয়াখালীর ফ্রেন্ড আছে ওরা এরকম করে I got supplies! I got supplies! মার্ক দিলাম পাই গেছি। ও তখন তো কিনে নিয়ে যায় কিন্তু ম্যাচ কে জানিলে কিনে নিয়ে যায় কিনা যাচ্ছে না টাকা নেই এই 3x লাইকার Attack the mark! এই 3x টাকা নেই তোমার? এনে মারতে গেলাম। 3x মার্ক করে সিমন নিয়ে আয় আমি আসছি মানে লাগবে না রে ভাই, লাগবে না। আমার লাগবে 3x মার্ক করেছে কিচেন ঘরের ভিতর মনে হচ্ছে থাকতে পারে আচ্ছা সব পুরো হয়ে যাক আমি মারবো এদের ভাই আছে না না এখানেও আছে শুধু। I got supplies! হ্যাঁ হ্যাঁ আমাদের এক্সটেন্ডেড লাগবে একটা। এক্সটেন্ডেড এতে পানির তলে রয়েছে তো পুরা করে নিয়ে কোন জায়গায় ভাই ইনপুট Attack the mark! এতে এম করে দে I got supplies! টিএমপি এর মধ্যে সার্ভিস করে এটা এমপর নিয়ে যা। I got supplies! কত ইনপুট লাগে এখন জানো কি রে গাড়ি পাড়ি কিছু নেই বেরাবো? সাপ্তাহ সাল লাগে এমপি চালাতে কিটা I'm out! Need ammo! সুন্দর সামনে রে কাট রাখতে আপনার সাথে দিয়ে গেল প্ল্যান গেল সবাই নিয়ে নিতাম। জেনি গেল কোনখানে নেই ভাই আর আছে এটা এনিমি ছিল না বস ছিল জানি না, অনেক দূর মারিছে তাই জানি। Watch out! মার দিয়েছি এটা।
এখানে এক্সটেন্ডেড ম্যাগ আছে। I got supplies. সবার পেজ থেকে। 4x কি আছে এখানে? সব একটা 6x নিতে হবে। 0 কি লাইন আছে আমার এখানে? এটা রেড জোন এর সব। কি রে ভাই তোরা এই এনিমিটা দেখে বহুত উত্তেজিত রয়েছে আমি। এনিমি দেখে না বট দেখে? শাবাশ এনিমি শাবাশ দেখে। শাবাশ। আছে ভাই নিশ্চয়। এই থ্রি লাগে কার? মোট গেলে রিভাইভ ট্রিপল। I got supplies. থ্রি লাগে কারো? চলুন ভাই আমি আর আপনি মইরে আসি। মরবেন কিনা বলেন চলুন। ওই না Mark the এদিকে location. না ওই না এদিকে আসো। মইরে আসি। বহুত enemy। Marked a location. গায়ে এনিমি Watch out! এটা কি এনিমি ছিল? এটা কি এনিমি? কিরা বললো ইমন? এটা বলছিল এনিমি কিনা? এনিমি আছে এটা সামনে মারামারি আছে। বাংলাদেশি কোন জায়গায় মার্ক? তাই বললো? Watch out! এদিকে চল গাড়িটা নিয়ে পুরা আবার সাইড কি মারছিল পুরা সাইড এখানে এনিমি আছে। গাড়ি নিয়ে একটা বীর রিকলে বাচ্চা গাড়ি সাপে Help! Enemies ahead! কার মারছে এটাই বাইরে? Attack the mark. তো আগা পারবো ইমন পারবো চলে এসছে। Don't give up. বাংলাদেশি। Your teammates can still recall you. All dead. হ্যাঁ রিকল দিস। আর নেই আর কত থাকার কথা রিকল দিস। আমার কাছে এনিমি। কিন্তু একটা মাইলো কমপ্লিট। I'm recalling a teammate. Thanks. শালা ये হলো বাংলাদেশি। হয়েছে রিকল হয়েছে দিলে ভাই। অলরেড নামাই দিছে। আমার এখানে এনিমি নামবে ভাই। আমাদের এখানে টিমমেট রিকল দিয়েছে। বাঙালি ছিল এটা জান মারলাম। আমিও যেটা মারলাম বাংলাদেশি তাহলে শুয়েছিল মাত্র। নিস আমার গাড়িতে। গাড়ি নিয়ে আসি আর একটা গাড়ি নিয়ে আসি দাঁড়া। বাইরে তো একটা গাড়ি ছিল। Awesome.
বাংলাদেশে এনিমি শালা শুয়ে থাকে। ও বাংলাদেশি না নড়াচড়ে করে না শালা। আমি এক মক্কেলের মারলাম একদম খিস খেয়ে শুয়েছি। আউল ফাউল ভাবে মরে আসি ওরা পাশে তুই আর বানাবো করতেই শিকায়ত করিস না, হ্যাঁ ফাউল ভাবে মরে আসবো কিন্তু আমি এনিমি দেখেই নিয়ে যাচ্ছি তো। মেশিন গানে 150টা এমন পুরো চালিয়ে দেবো গাড়ি করে। ওই enemy। দে ভাই আসেন, দে ভাই আমরাও যাই ওদের সামনে। কভার দিস কভার মি ব্রাদার কভার মি। ভাই সিলেটটা দেখছে আমার। গেছিল রে কই Dead. নক ডেড আরো আছে ওই সাইডে মনে হয়। আমি না তো চাইছিলাম আরেকটার, চলো তুমি দিলাম আমার ধোনি কি Thank অনেক you. ড্যামেজ দিবে। কই একটা Watch এই out! ঘরে যদি মনে হয় ভালো ড্যামেজ দেবে তাহলে খুঁজে নিতে হবে এখান থেকে। আমার যাবো না বেশি। পুরা ড্যামেজ ভাই, পুরা লো। সাবাস। আরে আমার জোনে হিট, ফিনিশ জোনে গেলাম। অলরেডি এখানে একদম অলরেডি আরে খেলা খেলছি বারবার। ফিনিশই দিয়ে দিলাম। আরে ভাই আমার প্রথমে জোনে এই ড্যামেজ দিয়ে আমি 0 এসপি পেয়েছি। আমি নেমে ওটা একটা লাগিয়েছি, একটা শট লাগিয়েছি শুধু। আমি তো ভরপুর ড্যামেজ দিয়েছি। আর প্রায় নাকি তাই তুই তুই না অল্প বুঝলি তো damage জানতামই দিতিস? না তুই ড্যামেজ দিয়েছিস। তাই নাকি? না বললি তো বুঝতেই পারতাম না তুই ড্যামেজ দিয়েছিস। ও বুঝে কি করবি তুই? চল জোনে চল 17 সেকেন্ড। তিন আর 2 পাস আর 2 পাস। তোমার জায়গা আর দুইটা লল সেটাই তো টয় বার্ডে নিয়ে থাকবে এখনো ভালো লাগবে এই জন্য। ওই যে ইমন আমি দেখাবো তোর এনিমি তো সামনে। এই পাথর ওই স্কোপ অন কর, ওই দে। আরে বুকা তো সামনের পাথরটার ওখানে। আরে Attack the সামনে mark! পাথর বই সামনে। পাহাড়ে হ্যাঁ ওই Enemies জায়গায়, ওই ahead! জায়গায়। থ্যাঙ্কস। এতই আছে অতই আছে এমন একটা বুদ্ধি বাংলাদেশি ছিল। তুই এটা হ্যাঁ, বুঝিস আমি বুঝ দিলাম। 345 NW 290 এটা বুঝিস? আরে বুঝি, সবই বুঝি। ওর নামটা পর, তুই এটা বলার আগে ওর নামটা দিবার পর গেমের তুই নাম। আজকে সাফিন আমি সামনের পাথর দেখাচ্ছি, বলবি তুমি না। মাইরে থ্যাঙ্কস বলছো, বলছো নামটা পড়। তোমার তুই আমার দেখিস এটা- তুই মনে দেখিস আমি বুঝে নিয়েছি। 2 মিনিট লেগেছে বুঝতে এটা বলবি যদিও। না। সামনের বোকা। পাথর এটা আমি বলবি না। তো বলবি এনিমি খুঁজে SW তে পাইছি আছে না, আমি 9 আর 10 খুঁজে 285 তে পাচ্ছি। আছে 300 তে আছে এরকম বলবি বুঝিস তো? 13 প্রো ম্যাক্স এনিমি খুঁজে পাইছি শালা। দেখা যাচ্ছে নাকি আমার এখান থেকে ভিউ? আমি তো থাকি না আমি দেখলাম কোয়ান্টি, আমি তো তোর খেলা দেখছি। তুই পুরো ইন্সপেক্টর তো এজন্য আমি দেখি নো ভালো। এগুলো বাবা। সাবি ধন্যবাদ। কি রে বারবার 3 ভার্সেস 1 পাচ্ছে। তোমার সামনে এনিমি ইনশাআল্লাহ আমার দিয়েছি। এটা কি ছিল? We're the ও best! ঘুরেও নাই আমার দিকে। বেরো ভাবলাম মেশিন গান দিয়ে কারো এইভাবে মারবো